হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি বানালাম কোল্ড কফি। সবার প্রথমে 2 পাতা মতো কফি নিলাম, তারপর তার মধ্যে পরিমাণ মতো চিনি দিলাম। সেটাকে গরম জল দিয়ে ভালো করে মিক্সড করলাম। প্রায় 10-15 মিনিট মিক্সড করতে হবে, কারণ না হলে যে কফির ব্রাউন ফেনার মতো অংশটা আসবে না। তারপরে সেটাকে এক পাশে রেখে একটা গ্লাসের মধ্যে চকলেট সিরাপ দিয়ে ভালো করে ডেকোরেট করে নিলাম। এর মধ্যে সেই কফিটা অ্যাড করলাম এবং গ্লাস বা কাপের পরিমাণ মতো চিল্ড মিল্ক অ্যাড করলাম। তারপর সেটা ভালো করে মিক্সড করে নিলাম। এরপর কিছুটা আইস কিউব দিতে হবে। কোল্ড কফি আর আইস না হলে হয়। এরপর কেউ চাইলে আমার মতো আইসক্রিম অ্যাড করতে পারে, যেটা খেতেও ভালো আর দেখতেও ভালো লাগে। আইসক্রিমের ওপর আরও কিছুটা চকলেট সিরাপ দিয়ে পরিবেশন করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।